গাইস আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের যে রিংটোন আছে সেই রিংটোনটা চেঞ্জ করবেন। তো গাইস রিংটোনটা চেঞ্জ করার জন্য সরাসরি আপনি আপনার যে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। তো হোয়াটসঅ্যাপে চলে আসার পর এখান থেকে উপর এই যে দেখুন উপরে ডান পাশে থ্রি লাইন মেনু তিনটা ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। তো এই থ্রি ডটে ক্লিক করার পর একদম নিচে দেখবেন সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তো গাইস এখান থেকে এই সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন, দেখুন এখানে লেখা আছে নোটিফিকেশন। জাস্ট এই নোটিফিকেশন অপশনে ক্লিক করে দিবেন। যখন আপনার কোনো মেসেজ আসবে সেই মেসেজের নোটিফিকেশন যে টোনটা সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো গাইস দেখুন এই যে নোটিফিকেশন টোন আমরা এটা পেলাম। এখানে কিন্তু ডিফল্ট একটা টোন আছে আর একটা আছে কি, এটা হচ্ছে ডিফল্ট টোন। আর গাইস আপনি যদি চান আপনার মেসেজ আসলে কোনো শব্দ হবে না, তাহলে কিন্তু আপনি যে নান অপশন দেন তাহলে কিন্তু আপনার মেসেজ আসলে কোনো টোন বাজবে না। তো গাইস আমি এখান থেকে একটা টোন সেভ করে দেবো। তো আমি নিচে আসলাম, নিচে আসার পর এখান থেকে যে টোনটা আছে এটা আমি সিলেক্ট করে দেবো। তারপর এখান থেকে ওকে দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার যে টোনটা এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো গাইস এভাবেই কিন্তু আপনারা আপনাদের যে হোয়াটসঅ্যাপের যে রিংটোনটা আছে, মেসেজ রিংটোনটা আছে সেটা কিন্তু বা নোটিফিকেশন যে রিংটোনটা সেটা চেঞ্জ করতে পারবেন।